একদিন নকরানি পরোটা বানায় এবং তার মধ্যে ট্রায়াঙ্গেল শেপ দিয়ে দেয়। এরপর ভেজে তা সানকি মালিকের জন্য নিয়ে যায়। সানকি মালিক পেতে শেপটি আলাদা করতে থাকে, বের করে মনে আনন্দে খেতে থাকে, কারণ সানকি মালিক স্কুইড গেমের অনেক বড় ফ্যান। শোনো, কাল তুমি স্কুইড গেমের সমস্ত শেপের পরোটা বানিয়ে ফেলবে, যাতে খাওয়া দাওয়ার সময় স্কুইড গেম ফিলিং হয়। নকরানি পরোটা বানায় এবং তার মধ্যে ট্রায়াঙ্গেল, রাউন্ড, স্কোয়ার শেপ দিয়ে দেয়। আরে আমলা শেপ দিতে তো ভুলে গিয়েছি, বাদ দে, এইভাবেই মালিকের জন্য নিয়ে যায়। আর সানকি মালিক দেখতে তার মাথা একদম গরম হয়ে যায়। এই নকরানি বাচ্চা, তুমি এটা কি করেছো? তুমি তো স্কুইড গেমের মেন শেপটি দাওনি, যাও ফটাফট বানিয়ে নিয়ে আসো। নকরানি আমলা শেপের পরোটা বানিয়ে ফেলে। এই যে সানকি মালিক, তোমাকে এবার এমন শিক্ষা দিব না। নকরানি মালিককে পরোটা দিয়েই বলে ওঠে, মালিক সাবধানে শেপটি আলাদা করবেন, কিন্তু যদি ভেঙে যায় তোমাকে গুলি মেরে একদম খুলে উড়িয়ে দিব।